অনেক মজার হালিম অনেকে রেস্টুরেন্টে খেয়েছেন বা ঘরেও রান্না করেছেন। এটা বলার আর কথা রাখে না। কিন্তু এটা এভাবে ঘরে রান্না করলে আর রেস্টুরেন্টেরটা খেতে চাইবেন না। এটা এমনই মজার হয়। তাই আমার রিকোয়েস্ট থাকবে এভাবে বাসায় বানিয়ে দেখবেন। আর বেশি কথা না বাড়িয়ে আমি রান্নাতে চলে যাচ্ছি। আমি এখানে থাই ফুডের হালিম মিক্স নিয়েছি। বাজারে এটা কিনতে পাওয়া যায়। এটা থাই ফুড কেন, রাঁধুনি, কিসওয়ান এভাবে বিভিন্ন ব্র্যান্ডেরই আছে। আমি এটা নিয়েছি, আপনারা যে কোনোটাই নিতে পারেন। আর এটা যদি না নিতে চান, এমনি বিভিন্ন রকমের ডাল এবং পোলাও চাল সমান মেজারমেন্টে নিয়ে এটাকে গুঁড়া করে নিতে পারেন। তবে এই প্যাকেটে সব কিছু মেজারমেন্ট থাকে, যার কারণে আমি এটা নিচ্ছি এবং সহজও। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানিতে এই পুরা প্যাকেটটা ঢালছি। এখানে 2টা প্যাকেট থাকে, একটা মশলা আর একটা ডালের গুঁড়া মিক্স। এখন এইটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কড়াই বসালাম। কড়াই গরম হলে এতে অল্প পরিমাণ তেল দিলাম, সয়াবিন তেল। এবং তেল যখন গরম হবে আমি এখানে 4টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ভালো করে ধুয়ে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিব এবং এগুলো ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন এটা লালচে হয়ে গেছে, বেরেস্তা বলতে গেলে, এ পর্যায়ে আমরা 4 ভাগের 3 ভাগ নিয়ে নিচ্ছি। এখন এখানে আদা রসুনের পেস্ট দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণ আছে, দুটোটা মিলে। এখন এটা ভালো করে আমরা মিশিয়ে নেব এবং তেলের সাথে একটু ভাজতে থাকবো। দেন আমি এখানে মুরগির মাংস নিচ্ছি। এখানে আমি ছোট ছোট সাইজ করে নিয়েছি, আপনারা চাইলে এটা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন। এখানে 300 গ্রাম পরিমাণ আছে, এগুলো দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি প্যাকেটে যে গুঁড়া মশলাটা ছিল পুরোটাই ঢেলে দিলাম এবং এটা ভালো করে মিশাতে থাকবো মাংসের সাথে। এটা দেখুন একটু ড্রাই হয়ে আছে, এই কারণে আমি এখানে অল্প পরিমাণ জল অ্যাড করছি। এটা জাস্ট কষানোর জন্য, মাংসের সাথে এটা ভালো করে আমরা কষিয়ে নেব। এখানে মশলার পরিমাণ মতোই আছে, যার কারণে এখানে এক্সট্রা কোনো মশলাই অ্যাড করতে হবে না। এখন এটা আমরা কষাতে থাকবো। এগুলো যখন ভালো করে কষানো হয়ে যাবে, গা থেকে দেখুন তেল উপরে ভেসে উঠেছে, এ পর্যায়ে আমরা জল দিয়ে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য এবং এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে দিলাম। ফিরলাম প্রায় 15 মিনিট পর। আমার মাংস বলতে গেলে ছোট সাইজের আছে, যার কারণে ওটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি এবং ওই বাটিতে করে আমি আরও অল্প জল নিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে দিতে হবে এখানে জল, কারণ এতে যে ডাল দিয়েছি তা ভালো করে সিদ্ধ হতে হবে, যার কারণে জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন এটা ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। দেন ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরলাম 5 মিনিট পর। এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের প্রায় এইভাবে যে কোনো খুন্তির সাহায্যে বা চামচের সাহায্যে এটা নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, আর নাহলে তলায় লেগে যাবে। যার কারণে কিছুক্ষণ পর পর এটা নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। দেন ঢাকনা দিয়ে দিব যাতে ডালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। ফিরলাম 3 থেকে 4 মিনিট পর। এখানে লবণ অ্যাড করছি আমি। এখানে লবণটা স্বাদ মতো দিতে হবে। এখানে প্যাকেটে ওখানে ওদের মশলা ঠিকভাবে থাকে কিন্তু লবণ থাকে না। অনেকগুলো ব্র্যান্ডেরই থাকে, আবার অনেকগুলো থাকে না। আপনারা প্যাকেট পড়ে দেখবেন ওখানে দিয়েছে কি দেয়নি। এখন ভালো করে আবার মিশিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমরা ডালটা সিদ্ধ করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না ডালটা সিদ্ধ হয়। এটা আমরা খুন্তি বা চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে থাকবো। যখন দেখবেন এটা গাঢ় হয়ে গেছে এবং ডালটা ফুটে গেছে, ও পর্যায়ে আমাদের রান্না শেষ।
যদি বেশি গাঢ় হয় আপনারা অল্প পরিমাণ জল এতে অ্যাড করতে পারেন। আমার এখানে এটা রেডি। সামান্য পরিমাণ এতে বেরেস্তা দিলাম, দিচ্ছি শসা কুচি, দিচ্ছি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। সাজানোটা আপনাদের পছন্দ অনুযায়ী সাজাবেন, অনেক মজার, বাসায় ট্রাই করে দেখবেন। আর যারা নতুন আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন। ধন্যবাদ।